হে গাইস ওয়েলকাম টু ফুডি ফ্যামিলি পিডি। আজ আমরা অনেক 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 দিন পর চলে এসেছি। হে গাইস ওয়েলকাম টু ফুডি ফ্যামিলি পিডি। আজ আমরা অনেক দিন পর চলে অনেক দিন পর আমরা আজ চলে এসেছি। তো আবার কি নিয়ে? রোলস নিয়ে। আর আমাদের তো পরিচয় দিতে হবে না, আশা করি আপনি চিনে গেছেন তো গেছেন না? হ্যাঁ গেছে এতদিন না আসতে আসতে ভুলেও গেছে। হ্যাঁ, আমরা অনেক দিনের একটা ব্রেকে ছিলাম বিভিন্ন কারণে, তো আবার আমরা চলে এসেছি। তো আশা করছি আমরা অ্যাজ ইউজুয়াল আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি তো আজকের গেমের রুলসটা হচ্ছে 3 মিনিট টাইম সেট করা থাকবে। 3 মিনিট খেয়ে পারবে না, তার সাথে তার জন্য তো অবশ্যই আছে আমাদের অল টাইম ফেভারিট ডেয়ার। নিলেও নিতে হবে, চাইলেও নিতে হবে, না চাইলেও নিতে হবে। এটা অল টাইম ফ্রি। আচ্ছা, যখন আমি শুরু করতে বলবো তখনই শুরু করবা। এটা খুব না আমি নিয়ে নেব। থ্যাংক ইউ। ওকে, রেডি? সামলে পড়তে হবে। 1 2 স্টার্ট। মজা হয়েছে। তোমাদের হাতে আছে 1 মিনিট 30 সেকেন্ড। চিটিং করে শিওর। অনেকদিন খাওয়ানোর অভ্যাস নাই তো, তাহলে কেমন করে একটু দেরি হইতেছে। সময় একটু বাড়ানো যায়। 57 56 8 7 6 3 2 1 ওভার। আপনারা রাক্ষসদের খাওয়া দেখলেন এতক্ষণ। দেখেন রাক্ষস এখনো খাচ্ছে আর হাসছে। খাওয়া স্টপ, মুখ বন্ধ, টোটালি মুখ বন্ধ। আপনার ক্যামেরার মুখী হন, অনুগ্রহপূর্বক ক্যামেরার মুখী হন। আপনার ক্যামেরা মুখী হন, আপনাদের কাছে ছবিটা নিবেদন, মুখ বন্ধ, ক্যামেরা মুখী হন। আপনার মুখে খাবার আছে আমার মনে হচ্ছে। আপনি মুখ ক্যামেরার দিকে ফোকাস করুন। আপনি একটু সারেগামা গান তো একটা শুট দেন আপনি। এখানে দেখা যাচ্ছে ক্যামেরা বন্ধ হবে না, মুখ বন্ধ। মুখে যা আছে সব নিচে ফেলুন। 3 মিনিট আপনাদের দেওয়া হয়েছে, আপনার মুখে রাখতে পারবেন না, যা আছে ফেলে দিন। তো আলটিমেটলি বিজয় কে এখন পর্যন্ত আমি বলতে পারছি না। কে বিজয়? কে আপনি বোবা নাকি? করতেছেন কেন? না আমি বলতে পারি। বলেন। আপনি বোবা না তাহলে? হ্যাঁ বলেন। আমার কাছে মাত্র 2টা রোল আছে। হ্যাঁ, ওর কাছে? তার কাছে 2টা আছে, আর এই 2টা মিলাই হচ্ছে আরেকটা রোলের হাফ বলা যায়। একটা রোলে হাফ না, আরেকটা রোলে হাফ আছে। যাই হোক, দেখলেন অনেক হাসাহাসি কান্নাকানি করার পরে আমি বিজয়ী, সে আজকে লুজার। বুঝলাম না কেমনে হইলাম। কেমনে খাও এত? একটু আস্তে খেতে পারো আপনারা না? দেখছেন লাস্ট আমি এত বড় রোল মুখে ঢুকে। আমি তো আজকের বিজয়ী আর আজকের লুজার। সে বাচ্চাকে অবুদ্ধটা দেয়, লজ্জা শরমহীন লুজার। যাই হোক, এখন একটু পরে আমরা ডেয়ার পার্টে চলে যাব, সাময়িক বিরতি। চলে আসছি। কি হারাটা না হারলো, আমার তো সেই মজা লাগছে। হ্যাঁ তো খুশি হওয়ার কিছু নাই, নিজে মনে হয় হারো না। হারি কিন্তু তোমার সাথে তো একটাও হারি নেই। যাই হোক অফিস থেকে আসছি, কি করতে হবে তাদের বলো। তুমি তো এই অফিসের এক বাহানা নিয়ে চলে গেলা পুরো ফুডি ফ্যামিলি বিডি নিয়ে। এখন আমরা বাড়ির চাল নিয়ে চলে আসছি। একদম বাড়ির চাল কেন ভাই, কেনা চাল দিতা? বাড়ির চালটা খুব শক্ত আছে। বাড়ির চাল আমি কি করবো, বেশি বাড়ায়। তো বাড়ির চাল নিয়ে এসছি, কারণ বাড়ির চাল আসলে কাঁচা খেতে অনেক মানে কষ্ট। হ্যাঁ, কষ্টের জিনিসই তোরে দিব না, আমি খাবো না। তো একটু খাও ভাই, আমি খাবো, ভালো কিছু খাও। হ্যাঁ তো হ্যাঁ খাও। এই দুই বাড়ি না দাঁতে মনে ঢুকে, দাঁত ভেঙে যাবে। তাও খেতে হবে। তাও আবার জল ছাড়া, সেই একটা ডে। মানে আমাদের শুধু মানে এই যে শুটিং এর মানে এর মধ্যে না মানে চান্স পাই আমার মারার, এর জন্য মেরে নেয়। ও খেতে থাক, আমি আপনাদের সাথে গল্প করি। আমি না বলবো। তো আমরা চাই কি আপনারা কমেন্ট করে বলেন যে আমরা সামনে কি চ্যালেঞ্জ করতে পারি, কারণ আমরাও দেখবো যে আপনারা মানে আমাদের মানে
কোন কোন চ্যালেঞ্জ করতে দেখতে চান। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে তো একদমই ভুলবেন না। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাদেরকেই বলছি সাবস্ক্রাইবটা করে দেন। আর আমাদের যে সাবস্ক্রাইবের পাশে যে একটা বেল বাটন আছে না, ওটা টাইম করে বাজিয়ে দেবেন। ও তো বাজানোর কথা বলি, এমনি মানে টিপ দিয়ে অন করে দিবেন। দেন হচ্ছে আমাদের যে ডিসক্রিপশনে টিকটক, ইনস্টাগ্রাম, এফবির যে লিঙ্কগুলো আছে ওগুলোতে যে ফলো করবেন, লাইক দিবেন, যা ইচ্ছা করবেন, হার্ট দিবেন। তো আজকে আমরা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।